শুভ সকাল। আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন এবং ভালো থাকেন, সবসময় সুস্থ কামনা করি। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের যে সকল আমার প্রিয় কাস্টমার বিন্দু আছেন, তারা সবাই একটা বিষয় নজরে আনার চেষ্টা করছি, যেটা হচ্ছে অনেকেই অনলাইনে টাকা মেরে খায় কিন্তু মাল দেয় না বা মাল পাঠিয়ে নষ্ট মাল দেয়। এই ধরনের যদি কোনো প্রকার ধারণা থাকে আমাদের প্রতি, তাইলে আপনারা আমাদের সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে মাল ক্রয় করবেন। আমরা 2, 4, 5, 6, 10, 20,000 টাকার মাল কন্ডিশন দেই না। যদি বড় মাল হয় সেই ক্ষেত্রে কন্ডিশন করি, কারণ আমাদের কন্ডিশন করতে গেলে অনেক দূরে যেতে হয়, 20 থেকে 30 কিলোমিটার বিভিন্ন কুরিয়ার অনুযায়ী। আর অল্প টাকার মাল কন্ডিশন করা যায় না, কারণ খরচটা বেশি আসে তখন। এছাড়া যেটা আমি এই সার্কিটটা নিয়ে একটু পরে কথায় আসছি, এছাড়া যারা বিশ্বাস করবেন না তারা টোটালি আমাদের দোকানে আসবেন অথবা আমাদের শপে ভিজিট করবেন। আমাদের ফেসবুক পেজে ফলো রাখবেন, যে আমাদের দেখবেন যে কোনো বাজে খারাপ কোনো কমেন্ট আছে কিনা, সেগুলো খেয়াল করবেন। আর কিছু কিছু কাস্টমার আছে যারা দেখি আমাদেরকে বিশ্বাস করে না, অথচ যারা নিত্য নতুন আইডি চালায় বা নতুন একটা আইডি, নতুন একটা নাম্বার এরা যেটা ব্যবহার করে সেইটা থেকেই সবাই সেখান থেকে প্রোডাক্ট কিনে আর প্রতারিত হয়। আর আমরা বলবো একটাই, বিশ্বস্ত অনলাইন দোকানদার হোক বা এমনিতে দোকান থাকুক, যে কোনো জায়গায় দোকান বা যেটাই বলেন সব একটা থাকুক, সেই সব জায়গা থেকে আপনারা মাল কিনবেন। যেমন কিছু কিছু দোকানদার আছে, আপনারা কোনো অচেনা জায়গা থেকে প্রোডাক্ট কিনবেন না। যেহেতু একটা মনে করেন ফেসবুক আইডি চালু করলেই দেখা যায় নিচে প্রোফাইলটা ভিজিট করলে কারো প্রোফাইল লক থাকে, দেখবেন প্রায় লক করা প্রোফাইলে ভেজাল আছে। আর যাচাই করবেন আগে তার আইডিটা কতদিন যাবত ব্যবসা করছে, বা কোনো জায়গা কোনো গ্রুপে তার নামে কোনো অবৈধ কিছু লেখা আছে কি না, বা অবৈধ কোনো প্রমাণ আছে নাকি মানুষের কাছে। পরিচিত যারা তাদের সাথে একটু আলাপ করবেন, আলাপ করে মাল ক্রয় করবেন। এত কথা বলতাম না, বলছি শুধু কিছু কিছু কাস্টমার, এই একটা ভাইয়ের মালের অর্ডার, আর কিছু মাল তৈরি করলাম, সে আমাকে চিনে না, যাই হোক আমিও তাকে অতটা চিনি না, শুধুমাত্র ওই ফেসবুকে 2 বছরের মতন মনে হয় যোগাযোগ। যাই হোক এরকম আমার বহুত কাস্টমার আছে, চট্টগ্রাম বলেন, পাবনাতে বলেন, তারপরে বরিশালে বলেন, ঢাকায় বলেন, টাঙ্গাইলে আছে, ভোলাতে আছে, বিভিন্ন জায়গায় মানে দূরে দূরে কাস্টমার আছে। দিনাজপুরে তো অনেক কাস্টমার আছে। দিনাজপুরের ভিতরে বড় বড় দোকানদাররা আমার কাছ থেকে কিছু কিছু মাল নেয়। যেমন আমরা বক্সের বডি বিক্রি করি, সামনে দেখেন নতুন একটা স্যাম্পল রাখা আছে, যাই হোক এটা ক্লিয়ার দেখাচ্ছে না। এবং ছোটো ছোটো বিক্রি করি তৈরি করে, দেখা যাচ্ছে না, পাশে লাইট জ্বলে, এর কারণে বোর্ডের লাইট দেওয়া আছে অনেকগুলো। আমাদের কাছে বিভিন্ন ধরনের সার্কিট আছে, যেগুলো আপনারা একটা ডেল্টার থেকেও স্বাদ ভালো পাবেন এবং সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন। ক্লাস এইচ আছে, ক্লাস এবি আছে। আপনারা চাইলে আমাদের 72 ট্রানজিস্টর পর্যন্ত সার্কিট আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের সার্কিটগুলোর অনেক গুণগত মানসম্পন্ন। এবং এই সার্কিটটি যেটি দেখতে পাচ্ছেন, এই সার্কিটটি হচ্ছে ফুললি 1000 ওয়াট। আপনি যদি ট্রান্সফরমারের তারটা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাইলে ট্রান্সফরমারটার হিসাবটা ঠিক থাকলে অবশ্যই পার চ্যানেলে 1000 ওয়াট পাবেন। এবং একটু ভালো মানের ট্রানজিস্টর ব্যবহার করার চেষ্টা করবেন। কম দামি ট্রানজিস্টরও ব্যবহার করলে সমস্যা নেই, আপনি 50 থেকে 60 ভোল্টের ভিতর কম দামি ব্যবহার করতে পারবেন। আর ভালো যত ব্যবহার করবেন ট্রানজিস্টর অত ভোল্টেজ বেশি দিতে পারবেন, এম্পিয়ারও বেশি, এবং সাউন্ড কোয়ালিটি অনেক বেশি বের হবে। সার্কিটটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অটো কাট করা। এই সার্কিটটি বিভিন্ন দোকানে আমাদের কাছ থেকেই নিয়ে 1700-1800 টাকা বিক্রি করে। যাই হোক একটা আপনাদের বেসিক ধারণা দিলাম। আর সময়ের পরিবর্তনে দাম কিছু হেরফের হতে পারে, কম বেশি হতে পারে, তাই ফোন দিয়ে আমাদের সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পাইকারি নিলেও নিতে পারবেন, খুচরা নিলেও নিতে পারবেন। সেক্ষেত্রে মিনিমাম 2 পিস খুচরা নিলে, আর পাইকারি নিলে মিনিমাম 10 পিস, সেইভাবে যোগাযোগ করবেন। আর কি বলবো, আমাদের সার্কিটটি যদি আপনার গ্লাস ফাইবারে দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্লাস ফাইবার বা ইত্যাদি কোনো ভালো কোনো কোয়ালিটি দেখতে চাইলে, কোন কালারটা আপনাদের পছন্দ সেটা যদি দেখতে চান, বিভিন্ন ধরনের সার্কিট আছে আমাদের কাছে আরও। যেমন ভলিউম সার্কিট আছে,
বেস্টোন কন্ট্রোলার আছে, তারপর সাব ভলিউম আছে, অনলি ভলিউম সার্কিট আছে, ডেল্টা হেড বা অন্যান্য হেডে পাওয়ার অ্যাম্প্লিফায়ারের জন্য যেগুলো ব্যবহার করা হয় সেগুলো আছে, আপনারা নিতে পারেন। যাই হোক, এই মালটি আমাদের চলে যাবে পাবনাতে একটা বড় ভাইয়ের কাছে, ওনার নামটা বলবো না, প্রোডাক্ট পেয়ে হাতে কি বলে সেটা রিভিউর অপেক্ষায় থাকলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যারা বিশ্বাস করেন না তারা সরাসরি আমাদের দোকানে আসবেন।